ওই সড়ক দিয়ে যায়, কিন্তু ওই যে ওখানে ভাঙ্গা ব্রিজের উপর গাড়ি উঠাইতে পারে না। যাই তাড়াতাড়ি। কোনো শালা নৌকা নাই আজকে। এটা নৌকা কার? নৌকায় দিয়ে নামাই দে। মাসুদের ফোন দিলে আমার গাছ উলারা। আমাদের ঘাটের শালা নৌকা কয়টা? আমার তো একটা মনে হয় এখন মাসুদের নৌকা। আর তো কোনো নৌকা নাই, অন্য নৌকা পাওয়াই যায় না। কে বানিস? বানিস ও কোষা নৌকার সমস্যা হলে অনেক সময় লাগে যাইতে, তো এছাড়া তো উপায় নাই। তোকে জাল পাচ্ছা না রে নীরব? কনে কনে জাল পাচ্ছা? এড়ে মাছরে যে কয়টাই উড়ুক, উড়ে তো। ভালো পানি বাসছে আজকাল নদীতে, তো অনেক বাতাস। হ্যাঁ দাঁড় দাঁড়